ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই মুহূর্তে কিন্তু ইন্দোনেশিয়ান R15M, ইন্ডিয়ান R15M BS7, ইন্ডিয়ান R15 V4, ইন্দোনেশিয়ান R15 V4 ব্ল্যাক হিউজ পরিমাণের অ্যাভেলেবেল, হিউজ পরিমাণের কোয়ান্টিটি কিন্তু এখন সোহান বাইকসে, একটি নয়, দুটি নয়, তিনটি পাঁচটি দেখে কিন্তু আপনি আপনার বেস্ট বাইকটি ক্রয় করতে পারছেন। সো সোহান বাইকসে যেহেতু হিউজ পরিমাণের বাইক এই মুহূর্তে স্টক, সেহেতু প্রাইস তো অবশ্যই কম থাকবে। সোহান বাইকস মানেই তো ধামাকা, আর ধামাকায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান R15M, ইন্ডিয়ান R15 V4, ইন্দোনেশিয়ান R15 V4 ব্ল্যাক, ইন্দোনেশিয়ান R15M। হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের ওয়্যার হাউসে আছে, জাস্ট ডিসপ্লে হিসেবে ওয়ান পিস কিন্তু সোহান বাইকসে অ্যাভেলেবেল। এছাড়া লিফান ব্র্যান্ডের সমস্ত বাইকে কিন্তু পেয়ে যাবেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট সহ অসংখ্য গিফট।